খুবই এলিগেন্ট খেলা এটা। এখানে আমাদেরকে এই জিনিসটাকে নিয়ে ঠিক এইটা একটা প্রোডাক্ট, এর মধ্যে একটা বাদন নিয়ে, এটাকে আপনি খেলবেন না প্লিজ, একটা বাদন নিয়ে আমাদেরকে লাফ মারাতে হবে। এবার যদি বাদনটা এইভাবে ঝুলে যাক ফ্র্যাকচার আর বাদনকে ছেড়ে, তাহলে ওর 1 পয়েন্ট হচ্ছে। যে প্রথমে একা একটা বাদন ফেলে দেবে ও জিতবে, কোনো চিটিং হবে না। ঠিকভাবে ভিডিওটা দেখবেন, না দেখলে আমার কিছু করার নেই। সাবস্ক্রাইব ঠুকবেন ভালো করে, লাইক করার ইচ্ছা হলে করবেন, ডিসলাইক করার ইচ্ছা হলে করবেন। তো আমরা শুরু করব প্রতিযোগিতা, আর দেখবেন আমাদের কেউ চিটিং করছে কিনা। তো ক্যামেরাম্যান জলদি ইধর ফোকাস করো। তো ঠিক আছে, 3 2 1 গো। শুরু হবে খেলাটা। যে যার কাছে বাদর আসবে ও জিততে থাকবে। তো এখানে বাদর দিন প্লিজ আমার। তো এখানে একজন ঝুলিয়েছে, আর আমরা বাদরকে ফেলতেও পারবো, অন্য কারোর বাদরকে বাদর দিয়ে মেরে ফেলাও যেতে পারে, যেটা করা খুবই কঠিন ব্যাপার, কিন্তু আমরা করে দেখাবো আপনাদের জন্য। এখানে আমার মুখের উপর কথা বাদর ফেলা হচ্ছে, কিন্তু ঠিক আছে। এখানে আমার অপোনেন্ট একটা বাদর অলরেডি ফেলে দিয়েছে, কিন্তু আমি হার ছাড়িনি। ঠিক আছে, আমি একটা ফেলে দিয়েছি। এখন আমরা 1-on-1 চলছি। তো আমি আমারটা ফেলে দিয়েছি। আই হোপ আপনি আমার কমেন্টটি বুঝতে পারছেন। একটা লাইক দেবেন যদি ভালো লাগুক কমেন্টটি। আমরা ফ্র্যাকচার আর বাদরকে সবার লাস্টে নামাবো, হ্যাঁ ফার্স্টে না লাস্টে। এখানে কেউ আমারটা ফেলতেও পারে, আমিও কারোরটা ফেলতে পারি। তো ফ্র্যাকচার আর বাদর লঞ্চ হচ্ছে, ফ্র্যাকচার আর বাদর কিচ্ছু করতে পারিনি। আমার বাদর চাই, ঠিক আছে। তো আমরা লাল বাদর দিয়ে সামনের অপোনেন্ট আমাদের মতোই ভেরি এলিগেন্ট ভাবে খেলছে, কিন্তু না, দুটো ফেলে দিয়েছে একারই। এখানে আমি আমার খেলার ষড়যন্ত্র করছি কিনা আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু আমরা ফ্র্যাকচার আলা বাদরকে মারছি, যেটা আমি আর পাচ্ছি না। আমি একটু সর্দি কাশি আছে, তো জাস্ট লাইক ইগনোর ইট। ঠিক আছে, আমার আরেকটা গেছে। এবার সব হলুদ বাদরি বাকি ঠিক আছে, আর কত বাদরি আছে আপনার বলবেন। কোনো চিটিং হচ্ছে কিনা, যে কোনো চিটিং হোক জাস্ট প্লিজ কমেন্ট আস। কেন কি চিটিং হলে আমরা আবার খেলা থেকে শুরু করব। তো আমি এখানে হারছি। তো এখানে আমাদের ফার্স্ট রাউন্ডের উইনার ঝুমা গোলদার। আপনারা দেখে জাস্ট বলবেন যে কোনো চিটিং হয়েছে কিনা। वैसे আমরা আরো একটা রাউন্ড খেলবো, আর এই রাউন্ডটা জাস্ট ওয়াও ছিল। সো এলিগেন্ট, সো বিউটিফুল, জাস্ট লুকিং লাইক আ ওয়াও, অ্যাকচুয়ালি লুক লাইক আ ওয়াও। তো এবার চেঞ্জ হয়ে যাবে, উনার লাল হয়ে যাবে আর আমার সবুজ, আর এইগুলো হয়ে যাবে। আর এই সেম স্ট্রাইকার গুলোই। আপনার খেলাটা ভালো লাগলে প্লিজ একবার লাইক করে দেবেন। জানি আমি 4বার পাগলের মতো বলছি, কিন্তু আমরা পাগল না ভেবে বাদর ভাববেন, ঠিক আছে। তো আমরা আমাদের ক্যামেরাম্যানের ক্রেডিট দিতে ভুলে গেলাম। আমাদের ক্যামেরাম্যান রিয়া গোলদার, একবার মুখ প্লিজ দেখাবেন একটু ক্যামেরাটা নিয়ে। এটা হলো আমাদের ক্যামেরাম্যান, আপনার ওনার অর্ধেক মুখ হয়তো দেখতে পাচ্ছেন। তো এটা ছিল আমাদের সুন্দরী কন্যা ক্যামেরাম্যান, যার নাম রিয়া গোলদার। আর এনার জন্য আমাদের সব শুটিং হচ্ছে, আর এনারই আইডিয়া ছিল। তো ভেরি থ্যাঙ্কস টু রিয়া গোলদার। তো আমরা শুরু করবো, 3 2 1 গো। যদি আমরা কিছু ভুল করছি প্লিজ কমেন্ট করবেন, তাহলে আমরা এর পরের ম্যাচে ঠিকভাবে খেলার চেষ্টা করবো। একজন আমার শিট, ঠিক আছে, আমি আমার ফেলতে পারছি না। ভুল হলে প্লিজ কমেন্ট করবেন। We will be faithful to you. তো অপোনেন্টটা খুব ভালোই খেলছে, আগে রাউন্ড জিতে গেছে। অ্যাকচুয়ালি আমরা 3টে রাউন্ড করব, যে 3টে রাউন্ড থেকে ম্যাচুরিটি জিতে যাবে ও অ্যাকচুয়ালি জিতবে। দিস ইজ দ্য রুল, সো ইয়া ইউ মে ফলো ইট। আর এই যে আমরা খেলাটা খেলছি, এটা করিবেন 250 কি 300 টাকা। আপনারা কিনতেও পারেন, অ্যামাজনে আপনারা সার্চ করবেন মাঙ্কি জাম্পিং মাঙ্কিস। তো আপনার খেলাটা পেয়ে যাবেন, আই হোপ সো, কারণ আমি অ্যামাজন দিয়ে অর্ডার করেছিলাম। আর খেলাটা সত্যি খুব মজাদার, কেন আমরা অনেক দিন দিয়ে খেলছি, আমরা খুব ভালো খেলি। আই হোপ আপনার ভালো লাগুক। আমি এখন একটাও ফেলতে পারছি না।
তো ইভেন খুব ভালো খেলছে। অ্যাকচুয়ালি আমার অপোনেন্ট আমার মাসি হয়, আর যে এখন শুটিং করছে উনি অ্যাকচুয়ালি আমার একটা দিদি। তো এখানে আমি কমেন্ট্রি করছি কেন কি আমার এখন অনেক এক্সপিরিয়েন্স আছে, কারণ আমি অনেক আগেও ভিডিও করেছি এরকম। তো আমি এখন কোনোটাও ফেলতে পারছি না, আর মনে হচ্ছে এবার তো। আর আমাদের প্রাইস হলো একটা গোটা বিস্কুটের ডিব্বা। তো যে জিতবে একটা গোটা বিস্কুটের ডিব্বা পাচ্ছে। আমি সববার হারবো? আমি রোনাল্ডো? ও নো, প্লিজ ডোন্ট মাইন্ড ইট, আই এম নট রোনাল্ডো। তো আমরা 6টার জন্য খুবই বাজেভাবে হারলাম। তো টেনশন নট, টুর্নামেন্ট ঝুমা গোলদার জিতে গেছেন, ভেরি কংগ্রাচুলেশন টু ঝুমা গোলদার। पर আমরা তাও থার্ড রাউন্ডে খেলবো জাস্ট ফর ইওর প্লেজার। তো আমরা থার্ড রাউন্ড শুরু করব, যের মধ্যে আবার আমার লাল ফাল হবে আর ঝুমা গোলদারের এটা হবে। সে বলবে যে কেউ চিটিং করছিল কিনা। তো আমরা আমাদের খেলা এবার শুরু করব, থার্ড এন্ড দ্য ফাইনাল রাউন্ড, যের মধ্যে ওকে। তো আমরা এবার এটা থার্ড রাউন্ড, তো খুবই ভয়ঙ্কর খেলা হবে। এর মধ্যে আমার ফ্র্যাকচার বাদরটা এখানেই আছে হয়তো, হ্যাঁ তো ফ্র্যাকচার বাদর। তো আমরা না এসে খেলা শুরু করব বেশি না বলে। তো 3 2 1 লেটস গো। এবার আমাকেই জিততে হবে, যদি আমি হারি তাহলে আমায় একটা থাপ্পড় খেতে হবে, এটা আমাদের চ্যালেঞ্জ। যে হারবে ওকে একটা থাপ্পড় খেতে হবে, মানে আমায় একটা থাপ্পড় খেতেই হবে এখন, কারণ আমি পুরো টুর্নামেন্টটা হেরে গেছি। পুরো টুর্নামেন্টটা আমি হেরেই গেছি। এই লাস্ট রাউন্ডটা জিতলাম, থাপ্পড়টাও পাবো না, তাও পাবো। খুবই সো এলিগেন্ট, সো বিউটিফুল, জাস্ট লুকিং লাইক আ ওয়াও মতো খেলছি। হ্যাঁ জানি আমি খুবই কথা বলছে খুব বেশি। এখানে ক্যামেরাম্যান একটু মাঝখানে ইন্টারফেয়ার করছে, সরি ক্যামেরা উম্যান ও ইন্টারফেয়ার করছে আমার কথার মাঝখানে। আমি এটা কষ্ট করে অ্যাঙ্কারিং করছি, অ্যাকচুয়ালি আমার সর্দি কাশিও আছে আজকাল। আজকাল সর্দি কাশিও চলছে, তো ক্যামেরাম্যান খুব ডিস্টার্ব করছে। তো আমার এখানে ফেলে দেওয়া হচ্ছে, আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন বাদর ফেলে দেওয়া হচ্ছে, অন্য কিছু ভাববেন না। তো আমরা এখনো আমাদের ঠিকভাবে খেলতে পারছি না, বাদর। আমার মাসি মানে আমার অপোনেন্ট সামনে খুবই ভালো খেলছে, আর আমি কথা বলে যাচ্ছি কেন এটাই আমার কাজ, মানে আমার কথা বলতে হবে, নাহলে কেউ ভিডিওটা এসে দেখবেও না। আর আমি আরেকবার বলছি, কেন আমি ভিখারির মতো বলছি, তো প্লিজ ডোন্ট মাইন্ড। অ্যাকচুয়ালি ভিখারি না, তো আমি বলছি যে আবার লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর 3-4 বার এসে ভিডিওটা দেখবেন। তো এবার আমায় জিততে হবে যদি আমি থাপ্পড় না খেতে চাই। তো এখন আমার কাছে 4টে রান এখনো বাকি আছে। ওকে আমি নাইস প্লে। ওকে স্টিল আমরা এখন এটা খুবই ভালোভাবে পড়লো বাদরটা। আমরা মনে হচ্ছে না আপনারা দেখতে পাচ্ছেন না, এদিকে বাদরগুলো তো দেখে নিন, এদিকে বাদরগুলো আছে, আমরা জাস্ট একটু ঘুরিয়ে দেখালাম যে দিয়ে আপনারা দেখতে পারেন কে কত পয়েন্টস করছে। আমরা খুবই এলিগেন্টলি খেলছি, আর আমাদের মাসে খুবই শাই আছে, তো একদম কথা বলতে চায় না। আমার একটা ফেলে দিয়েছে, এটা ঠিক হচ্ছে না আমার সঙ্গে, মনে হচ্ছে আজকে আমার থাপ্পড় খেয়ে যেতে হবে। আর ওখানে আমাদের প্রাইস রেডি আছে, হাফ বিস্কুটের ডিব্বা ভরা পুরো, আর 2টো বিস্কুটের ডিব্বা পাবে, দুটোই হাফ ভরা, তাই আমরা 2টো দিচ্ছি। ঠিক আছে, আমি খুবই বাজ করছি, খুবই এলিগেন্টলি ভাবে ইনি আবার জিতে যাচ্ছেন। তো আমি 3 বার পাগলের মতো হেরেছি, তো আমায় এখন কিছু মারধার খেতে হবে। আর 2টো বিস্কুটের ডিব্বা আছে, তো এই 2টো বিস্কুটের ডিব্বা ইনার, এটা আমরাও এখান দিয়ে খাবো, কিন্তু ইনারই। তো আমরা বাদর খেলা এখানে
এখানেই শেষ করছি। এখনো শেষ হয়নি অ্যাকচুয়ালি। আমায় এখন আমার ড্রেস নিতে হবে, তো ক্যামেরাম্যান ডিসাইড করবে কি ড্রেস নেব। আমায় কি করতে হবে, মানে আমায় কিছু আমায় মারতে হবে, কান ধরে উঠবাস করতে ঠিক হবে। আছে? আমি এটা মানছি না। ওখানে কটা প্লাস্টিকের কলা পড়ে আছে আর আমি ওর মধ্যে দিয়ে, আপনারা যদি দেখতে পাচ্ছেন এইটা একটা কলা। তো এবার বিশ্বাস করানোর জন্য আমরা এখান থেকে একটা কমলা লেবু নেব। কমলা লেবুর সঙ্গে কলাটা নিয়ে খেতে হবে পেপারে। আমি গিলবো না, শুধু চিবাবো আমরা। আমি ঠিক আছে, কমলা লেবুটা ছেড়ে দিই। এই কলা, দুটো কলা আমার মুখে নিয়ে উঠক বসক করতে হবে। কিভাবে? হুম হুম, হ্যাঁ হ্যাঁ। No. Okay. So are you ready? তো আমরা দুটো কলা, খাওয়ার কলা মুখে নিচ্ছি। আর তিনবার উঠক বসক করতে হবে। হুম হুম। তো দেখি 1 2 আর 3। তোমরা তিনবার হেরেছি আর তিনবার উঠক বসক করতে হয়েছে। তো আমাদের উইনার এখানে এসে গেছে, ঝুমা মাসি। আর এটার জন্য আরেকটা গিফট আছে, এই। আর এটা অ্যাকচুয়ালি আমরা ভিডিওর জন্যই কিনেছিলাম। আর এটা খুব দামি পড়ে গেছে একটু। আর এটা অ্যাকচুয়ালি আমরা সত্যি কিনেছিলাম, এর বাক্সও পড়ে আছে। তো এটা গিফট আমি এখন পড়াতে পারবো না, সরি, হাতে ধরে নিন। এইটা গিফট, ঠিক আছে? যদি ভিডিও ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব ঠুকে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই। ক্যামেরাম্যান